সবুজ একটা বন ছিল। এই বনের মাঝখানে ছিল ছোট একটি জলাশয়, নাম তার এক ফোঁটা। এই জলাশয়টা খুব বড় ছিল না, কিন্তু বনের প্রাণ ছিল। ভোর হলে পাখিরা এখানে এসে জল খেত, হরিণেরা সতর্ক পায়ে কাছে আসতো, খরগোশেরা লাফাতে লাফাতে খেলতো, বানররা গাছে বসে জলের দিকে তাকিয়ে থাকতো। সবাই জানতো এই জলাশয় থাকলে বন বেঁচে থাকবে। কিন্তু এক বছর আকাশ চুপ করে গেল। দিন গেল, বৃষ্টি এলো না। রোদে জলাশয় জল কমতে লাগলো, চারপাশের মাটি ফেটে গেল। প্রথমে কেউ খুব চিন্তা করলো না। একজন বলল, আগেও এমন হয়েছে। আর একজন বলল, বৃষ্টি আসবেই। কিন্তু জলাশয়টা দিনে দিনে ছোট হয়ে গেল। হরিণেরা দূরের বনে চলে যেতে শুরু করলো। পাখিরা অনেক দূরে উড়ে ক্লান্ত হয়ে পড়ল। বানররা গাছের কচি পাতা চিবিয়ে জলকে ভুলতে চাইল। শুধু একজন নড়ল না, একটা বুড়ো কচ্ছপ। সে জলাশয়ের ধারে চুপচাপ বসে থাকত। একদিন আকাশ থেকে একটা কাক নেমে এলো। সে চারদিকে তাকিয়ে বলল, এখানে তো আর কিছুই নেই। কচ্ছপ ধীরে চোখ তুলল, বলল, থাকলে দেখা যায়, না থাকলে বোঝা যায়। কাক বিরক্ত হয়ে বলল, এক ফোঁটা জল দিয়ে আর কি হবে? কচ্ছপ বলল, এক ফোঁটা না থাকলেই সব শেষ। কাক কিছুক্ষণ চুপ করে থাকলো। সে প্রথমবার লক্ষ্য করল জলাশয়ের চারপাশে কেউ কিছু করছে না। পরদিন কাক বন জুড়ে উড়ে গেল, সব পাখিকে ডাকলো। পাখিরা বড় বড় পাতা এনে জলাশয়ের চারপাশ ঢেকে দিল। রোদ সরাসরি পড়া কমে গেল। বানররা শুকনো ডাল আর কাদা দিয়ে ছোট ছোট বাঁধ বানালো, যেন বৃষ্টির জল পালিয়ে না যায়। খরগোশরা চারপাশে গর্ত করলো মাটির নিচে জল ধরে রাখার জন্য। দিন কেটে গেল, জলাশয় আর কমল না। এক সন্ধ্যায় হালকা মেঘ এলো, অল্প বৃষ্টি পড়ল, কিন্তু এবার জল নষ্ট হলো না। এক ফোঁটা জল জমে থাকলো, তারপর আরেক ফোঁটা। জলাশয়টা আবার নিঃশ্বাস নিল। হরিণেরা ফিরে এলো, পাখিরা ডানা ঝাপটালো, বনে আবার শব্দ ফিরল। কচ্ছপ জলাশয়ের দিকে তাকিয়ে ধীরে ধীরে বলল, প্রকৃতি চেঁচায় না, যারা শোনে তারাই টিকে থাকে। বনটা আবার বেঁচে উঠল।